আচারের সুন্দর ফ্লেভার আসবে। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এখন আচারটা হয়ে গেছে। বাসায় ভিনেগার ছিল না, এই জন্য দিতে পারিনি। তো আপনারা যদি বাসায় ভিনেগার থাকলে অবশ্যই ভিনেগার দিয়েন, তাহলে আচারটা নষ্ট হবে না। এভাবে ফ্রিজে 1 বছর রেখে দিতে পারবেন। দেখুন আমার আচারটা বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আজকে এ পর্যন্ত। তো আমার আচারের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।